চাইলে এই ফ্রিজটাকে কয়েকটা মোডে কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, চারটা পাঁচটা মোডে কনভার্ট করতে পারবেন। ফ্রিজের যে আপনি সেমি ডিপ আকারে বলতে পারেন এই অপশনটা। এখানে আপনি লাইক তাজা কিছু নিয়ে আসলেন, সকালে নিয়ে আসছেন, রাতে রান্না করবেন, এমন খাবারগুলো রাখতে পারেন। অথবা হচ্ছে একটা খাবারের স্মেলটা এই যে দেখতেছেন এইখানে, এটা একটা খাবারের স্মেল আরেকটা খাবারের সাথে মিক্স করবে না। স্টোরেজ বক্স, এখানে আপনি মেডিসিন রাখতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রূপা বলছি। আশা করছি সবাই ভালো আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। তো আমি কিন্তু চলে এসেছি র্যাঙ্কস ইমার্ট শোরুমে। তো আমি কিন্তু আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও দেখেই বুঝতে পেরে গিয়েছেন যে আজকের ভিডিও জুড়ে কিন্তু থাকছে ফ্রিজ নিয়ে কথা। তো আজকের ফ্রিজ কিন্তু হচ্ছে স্যামসাং ফ্রিজ। তো বর্তমানে কেমন প্রাইস হয়েছে সেটাই আজকে আপনাদের জানাবো এবং এই ফ্রিজের সুবিধা সম্পর্কেও বলবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের সাথে কিন্তু রয়েছে তুষার ভাই। তো তুষার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তুষার ভাই, আমরা ভিডিও শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন। জি, আমরা কলাবাগান ফুটওভার ব্রিজের ঠিক নিচেই, একদম বিক্রমপুর শোরুমের পাশেই, বিক্রমপুরের যে মিষ্টান্ন ভান্ডারটা এটা ঠিক পাশেই আমরা আছি। আচ্ছা, কলাবাগান বাস স্ট্যান্ডের একটু হাতে বাম পাশে দিয়ে আগে বাড়লেই র্যাঙ্কস ইমার্টের শোরুমটা পেয়ে যাবেন। আচ্ছা, তো আচ্ছা এখন কোন মডেলটা দিয়ে শুরু করছি? এখন শুরু করতেছি আমরা RT 47 থেকে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 465 লিটার। আচ্ছা, 465 লিটার এবং এটা 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছে স্যামসাং। আপনার কম্পিউটারে 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। এখন কিন্তু স্যামসাং এর প্রতিটাই হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি। জি, এবং এটার স্পেসটাও কিন্তু হিউজ। হ্যাঁ, এটা খুব বড় একটা ফ্রিজ, 465 লিটারের ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে ডিপটা কিন্তু বিশাল বড় ডিপ। আচ্ছা ভাইয়া বলেন। এখানে ডিপ আপনি চাইলে এই ফ্রিজটাকে কয়েকটা মোডে কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, চারটা পাঁচটা মোডে কনভার্ট করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, আপনার এই যে ভেন্টিলেশন দেওয়া আছে এবং এটা টুইন কুলিং প্লাস অপশন দেওয়া আছে এখানে। এটার কাজ হচ্ছে আপনার বিশেষত আপনি চাইলে পুরো ফ্রিজটাকে ডিফারেন্ট মোডে কনভার্ট করে ফেলতে পারবেন। আচ্ছা, মোটামুটি চারটা পাঁচটা মোডে এখানে কনভার্ট করতে পারছেন আপনি ফ্রিজটাকে। আর এই পোর্শনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের আপনি সেমি ডিপ আকারে বলতে পারেন এই অপশনটা। এখানে আপনি লাইক তাজা কিছু নিয়ে আসলেন, সকালে নিয়ে আসছেন, রাতে রান্না করবেন, এমন খাবারগুলো রাখতে পারেন। অথবা আপনি চকলেটস বা মেডিসিন জাতীয় কিছু রাখতে পারেন। আচ্ছা, আর এই গ্লাসগুলো আপনার 150 কেজি পর্যন্ত ওয়েট প্রুফ। 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এবং এইগুলো আপনি স্যামসাং থেকে অ্যাভেলেবেল পাবেন। এটা যদি কোনো কারণে ভেঙে যায় বা কিছু হয়, আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন এই জিনিসগুলো। কন্টাক্ট করলে এটা, হ্যাঁ, আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন অথবা আপনি স্যামসাং এর সরাসরি কন্টাক্ট করতে পারেন। আচ্ছা, আর তাছাড়াও আপনার এই প্লাস্টিক গুলো, আপনার এগুলো ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, আচ্ছা, এগুলো একদম 100% ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা, ভেজিটেবল বক্সটা একটু দেখিয়ে দেন। ভেজিটেবল বক্সটা যদি দেখতে চান সেই ক্ষেত্রে এটার ভেজিটেবল বক্সটাও খুব বড়, সাইজটা জায়গা স্পেস ভালোই। আর এই বক্সটা, এটা হচ্ছে আপনার ওই বরফ করার জন্য, আইসের জন্য আর কি। এটা আপনি ডিপে ইউজ করবেন, চাইলে ইউজ করবেন, আবার চাইলে ইউজ করবেন না। ঠিক আছে। তো এটার কালারটা হচ্ছে ব্ল্যাক। কালারটা এটা ব্ল্যাক। আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 97,900, 97,900 টাকা। আচ্ছা, ঠিক এটা আরো দুইটা ভ্যারিয়েন্ট আছে, কালার ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে পার্পলের দামটাও সেম 97,900। আর এই যে সিলভারের দাম আবার 2000 টাকা কম। এটার দাম সিলভারের জন্য 2000 টাকা কম। 2000 টাকা কম কত ভাইয়া এটা? 95,900 টাকা। আচ্ছা, 95,900 টাকা নিতে পারছেন আপনি এবং সাথে চাইলে আপনি ইএমআই সুবিধাটাও পাচ্ছেন। আচ্ছা, ইএমআই সুবিধাটা কেমন হবে? ইএমআইটা হচ্ছে আমরা মোটামুটি 27টা মানে অনেকগুলো ব্যাংকে আপনার কভার করতেছি। এর মধ্যে আপনি যে কোনো একটা ব্যাংকে যদি সাপোজ আমাদের 27টা ব্যাংকের মধ্যে যদি আপনি থাকেন, সেক্ষেত্রে খুব সহজেই 12 মাসের ইএমআই সুবিধা নিতে পারবেন 0% ইন্টারেস্টে। আচ্ছা, তো আমি দর্শককে একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু 3টা কালার রয়েছে। 3টা কালারের মধ্যে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে পার্পল, আর এটা হচ্ছে সিলভারের মধ্যে গেছে। তো সিলভারটা কিন্তু 2000 টাকা কম আছে। আর এই দুইটা কালারে হচ্ছে শুধু কালারের জন্য 2000 টাকা বেশি। শুধু 2000 টাকা কালারের জন্য দাম কম আর বেশি। আচ্ছা, তো আপনাদের যদি ভালো লেগে থাকে 3টা যে কোনো একটা কিন্তু আপনারা এসে নিয়ে যেতে পারেন। আপনাদের যার যেমন পছন্দ আপনারা কালেক্ট করতে পারেন এসে। এটা এই মডেলটা হচ্ছে আপনার RT 37। এটা 345 লিটার। হ্যাঁ, আচ্ছা, এটাও সেম ভাবে আপনি 20 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, এইভাবে চারটা পাঁচটা মুড পাচ্ছেন। দর্শক আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গিয়েছে 345 লিটারের। আচ্ছা ভাইয়া, ভিতরের পোর্শনটা একটু দেখিয়ে দেন। পোর্শনটা যদি দেখেন, এটা হচ্ছে নরমাল। আচ্ছা, এখানে হচ্ছে ডিপ। এখানে এই ফ্রিজগুলো, আগের ফ্রিজে আমি একটা বিষয় মিস করে গেছি, এখানে ডিওডোরাইজার ফিল্টার দেয়া আছে। এই ফিল্টারের কাজ হচ্ছে একটা খাবারের স্মেলটা এই যে দেখতেছেন এইখানে,
এটা একটা খাবারের স্মেল আরেকটা খাবারের সাথে মিক্স করবে না। আচ্ছা। আপনি যদি যা রাখবেন সবগুলো আলাদাভাবে থাকবে এবং একটা খাবারের গন্ধ আরেকটা খাবারের গন্ধের সাথে মিক্স হবে না। আর এখানেও সেম ভাবে আপনি টুইন কুলিং অপশন পাচ্ছেন, ওই 4টা-5টা মুডে কনভার্ট করার মতো একটা পাচ্ছেন, অপশন পাচ্ছেন। আচ্ছা, আপনি পুরো ফ্রিজটাকে ছেড়ে অ্যাজ আ ভার্টিক্যাল নরমাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। ঠিক আবার আছে। চাইলে আপনি ডিপ থেকে অফ রাখলেন, এটা অন, অথবা এইখানে অফ করে এখানে অন রাখলেন। আচ্ছা, সেটা কিভাবে করবে সেটা একটু অপশনটা দেখিয়ে দেন। সেটার অপশনটা হচ্ছে আপনার আপনি এইখানে পেয়ে যাবেন, এই যে এই পোর্শনে পেয়ে যাবেন আপনি এখানে। হ্যাঁ, আপনি এই ফ্রিজ কনভার্টার 3 সেকেন্ড ধরে রাখলেই আপনার ডিপটা সুইচ হয়ে যাবে, নরমাল হয়ে যাবে পুরোটা। এরপরে যতবারই আপনি 3 সেকেন্ড করে সুইচ করবেন, এখানে 4টা-5টা মুড দেওয়া আছে, আপনি এখানে দেখাতে পারেন দর্শকদের। এই 4টা-5টা মুডে কনভার্ট করে দিতে পারবে ফ্রিজটাকে। ঠিক আছে, এই যে 3 সেকেন্ড করে প্রেস করলেন। ওকে। তো এটার প্রাইসটা একটু বলে দেন। এটার প্রাইসটা হচ্ছে 75,900। এটারও আপনার আরেকটা কালার আছে, এটা হচ্ছে পার্পল কালারটা, একই রকম দেখতে, সেম প্রাইস 75,900 টাকা। এবং আচ্ছা দর্শক, এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একটা হচ্ছে পার্পলের মধ্যে। এটা হচ্ছে 345 লিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 75,900 টাকায়, এবং সাথে রয়েছে 0% ইন্টারেস্টে 12 মাসের কিস্তি। ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখে নিই। পরবর্তীতে হচ্ছে ছোট ফ্রিজ, এটা 321 লিটারের, এটার মডেলটা হচ্ছে RT34। ওকে। এবং এটাও একইভাবে ওটা ইউজ করতে পারবেন, ওইটার মতো ইউজ করতে পারবেন। আচ্ছা, এরকম দেখে জাস্ট সাইজে আপনার ছোট। হ্যাঁ, আচ্ছা, এটা কালারটা কিন্তু সুন্দর, এটা হ্যাঁ সিলভারের মধ্যে দিয়েছে, কালারটা সুন্দর। ইউজুয়ালি বেশিরভাগ লোকই সিলভারটা পছন্দ করে। আচ্ছা, এটাও একইভাবে ভেন্টিলেশন দেয়া আছে, টুইন কুলিং অপশন দেয়া আছে, ডিওডোরেন্ট ফিল্টার দেয়া আছে। ওয়ারেন্টিটাও একই রকম, 20 বছরের ওয়ারেন্টি। এবং এই জিনিসগুলো আপনার কিন্তু রিমুভেবল। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি রিমুভ করে ধুয়ে আবার জায়গা মতো অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। আগের ফ্রিজগুলোতে এই সুবিধাগুলো ছিল না। না না, এখন এটা কিন্তু দেখা গেল যে অনেক সময় দেখা যায় কি পরিষ্কার না হওয়ার কারণে একটা তেলাপোকার বাচ্চা কাচ্চা হয়ে যায়, তাই না? দেখা যায়, জি, এটা দেখা যায় আবার আপনার পানির কারণে জায়গাটা নষ্ট হয়ে যায় আবার, কিন্তু তখন আবার এগুলো চেঞ্জ করা যায় না। কিন্তু বর্তমানে এগুলো স্যামসাং এর এগুলো খুব সহজেই আপনি চেঞ্জ করতে পারবেন, খুলে ফেলে ধুয়ে টুয়ে আবার জায়গা মতো ইনস্টল করে ফেলবেন। এটা কিন্তু ভালো একটা অপশন রয়েছে, এটা খুবই সুন্দর একটা অপশন প্রতিটা ফ্রিজেই। আর একটা ডিমের কিন্তু একটা খাঁচা রয়েছে, দুইটা খাঁচা দিয়েছে এখন। দুইটা আমি খুলেই দেখাই আপনাদের। এই যে দুইটা অপশন দেওয়া আছে, আপনি চাইলেই উপরে থেকে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, একে আপনার এটা কিন্তু আমি যেখানে খুশি সেখানেই রাখতে পারবো। হ্যাঁ, আপনার যে এখানে যে রাখতে হবে সেরকম কোনো না, এমনটা না, আপনি ঠিক আছে, রাখতে পারবেন। ঠিক আছে। তো ভাইয়া এই বক্সটা একটু দেখিয়ে দেন। এটা ছোট ফ্রিজ হলেও কিন্তু বক্সটা কিন্তু বক্সের ভালোই বড়। হ্যাঁ, আমি এটা একবারে খুলেই দেখাই দিই আপনাকে। হ্যাঁ, ভালোই বড় কিন্তু বক্সটা। তো এখানে কিন্তু একটা চিলারের অপশন রয়েছে। এটা যে ছোট ফ্রিজ, চিলার অপশনটা ছোট ফ্রিজ হিসেবে কিন্তু এখানে একটা চিলার দেওয়া হয়েছে। এটা আমি খুলেই দেখাই আপনাদেরকে। দেখেন, এখানে অনেক সময় দেখা যায় যে আমরা মিষ্টি নিয়ে আসলাম বা দই নিয়ে আসলাম, সেটা রাখার কিন্তু দেখা যায় যে ভাত তরকারি রাখলে সেটার গন্ধটা কিন্তু চলে যায়, এখন আর এই চিলারের কারণে সেটা কিন্তু মিক্সড হবে না, সেটা সুন্দরভাবে থাকবে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, এটা প্রাইসটা একটু বলে দেন। এটার প্রাইসটাও কম আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 64,900 টাকা। আচ্ছা, 64,900 টাকা। এটারই আরেকটা কালার বের হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা। আচ্ছা দর্শক, আপনাদের আমি একটু বলে দেই, এখানে কিন্তু 3টা কালার রয়েছে। একটা হচ্ছে সিলভারের মধ্যে গিয়েছে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আরেকটা হচ্ছে পার্পলের মধ্যে। ওইটা এই মুহূর্তে अवेलेबल নাই আমাদের কাছে। ওকে, হ্যাঁ, এই মুহূর্তে ব্ল্যাকটা अवेलेबल আছে। ব্ল্যাকের প্রাইসটা আবার 2000 টাকা বেশি, ঠিক আছে, 6900 টাকা। আচ্ছা, 66,900 টাকা। জি, ঠিক আছে। ওই যে ইএমআইটা তো পাচ্ছি উনি, উনি কার্ডে ইএমআই করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ভালো একটা অপশন রয়েছে, যারা একসাথে কিনতে পারছে না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে। হ্যাঁ, পারচেজ করতে অনেক সুবিধা হয়, একত্রে আর মানে চিন্তা করতে হয় না যে এতগুলি টাকা দিয়ে মানে কিনবো, সেই সুবিধাটা রয়েছে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী আরেকটা ফ্রিজ দেখে নিব। এখন আপনাকে নিয়ে আসি আমি এই যে 275 লিটারের RT29 মডেলের। ওকে, এটা হচ্ছে পার্পলের মধ্যে, যাদের একটু ছোট ফ্যামিলি রয়েছে তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা একদম পারফেক্ট হবে, পারফেক্ট ফ্রিজ। এবং এই ফ্রিজে আপনি এটাও মোটামুটি ওই নন ইনভার্টার টেকনোলজির নো ফ্রস্ট ফ্রিজ, এখানে বরফ হবে না, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা দর্শক, আপনাদের একটু বলে দেই, এটা ছোট ফ্রিজ বলে যে মানে এটা নন ফ্রস্টের মধ্যে যাবে তেমনটা না, এটা কিন্তু এখন নন ফ্রস্টের মধ্যে রয়েছে। ঠিক আছে, লিটার এটা।
ঠিক আছে। এখানে কিন্তু ভাইয়া একটা মাল্টি স্টোরেজ বাস্কেট রয়েছে। হ্যাঁ, এটা মাল্টি স্টোরেজ বক্স। এখানে আপনি মেডিসিন রাখতে পারবেন। হ্যাঁ, মেডিসিনের জায়গাও মোটামুটি ভালোই দেওয়া আছে। ইউজুয়ালি অন্যান্য ফ্রিজে এগুলো থাকে না, স্যামসাং এর এই মডেলটিতে স্পেসিফিক ভাবে দেওয়া আছে এটা স্টোরেজ বক্সটা। এবং এখানে আপনি ভেজিটেবল রাখার জন্য বক্স পেয়ে যাচ্ছেন। এই বক্সটাও কিন্তু বড়, ডিওরাইজার ফিল্টার দেওয়া আছে। হ্যাঁ, মোটামুটি সাইজ অনুপাতে আপনার বড় এইগুলা। এবং এইগুলো আপনার ওই 150 কেজি পর্যন্ত আপনার লোড নিবে। 120 থেকে 150 কেজি পর্যন্ত এগুলো লোড নিবে এই গ্লাসগুলো, আপনার টেম্পার গ্লাস। আচ্ছা, আর এখানে কিন্তু বরফ জমার কোনো চান্সেস নাই। এখানেও কিন্তু একটা ভেন্টিলেশন দেয়া আছে। হ্যাঁ, ভেন্টিলেশনে এর কাজ হচ্ছে এটা নো ফ্রস্ট। আর এখানে কিন্তু এই যে আইস রাখার একটা বক্স রয়েছে। ঠিক আছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 59,900 টাকা। ঠিক আছে, এটাও সেম 20 বছরের ওয়ারেন্টি কভার করতেছে, কম্প্রেসর ওয়ারেন্টি 20 বছরের। ঠিক আছে, এটা 275 লিটারে আপনি কিন্তু 59,900 টাকায় আপনি 0% ইন্টারেস্টে 12 মাসের কিস্তিতে কিন্তু সহজ একটা যে সুবিধা রয়েছে সেটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তার পরবর্তীটা আমরা দেখে নিই ভাইয়া। পরবর্তী মডেল হচ্ছে আপনার স্যামসাং এর ফ্রস্ট, যেটা এটা ফ্রস্টের মধ্যে। হ্যাঁ, ফ্রস্টের মধ্যে। এটার যে মিটারটা এটাও ডিজিটাল আকারে করা হয়েছে এবং এটাও সেম ওগুলোর মতোই। এটা ফ্রস্টের মধ্যে হলে কি হয়েছে, এটা কিন্তু সৌন্দর্যই আলাদা। এই প্যানেলটা থাকার কারণে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? খুব সুন্দর একটা ফ্রিজ, দেখতেও সুন্দর। এবং এটা হচ্ছে আপনার 50-50। আচ্ছা, অনেকের চাহিদা থাকে ওরা 50-50 নিবে। অনেক ফ্যামিলি এটা রিকোয়ারমেন্ট থাকে, ডিপ একটু বড় প্রয়োজন হয়, যেগুলো অ্যাকচুয়ালি নো ফ্রস্টে পাওয়া একটু রেয়ার। আচ্ছা, এই ফ্রিজগুলোতে আপনার এই ব্যাপারটা ওরা কভার করতেছে স্যামসাং। আচ্ছা, 50 স্পেস পাচ্ছেন এবং এটার স্টোরেজ হচ্ছে 218 লিটার। আচ্ছা, এবং এটাও আপনার 20 বছর ওয়ারেন্টি কভার করতেছে। উপরে আপনি নরমাল পেয়ে যাচ্ছেন। যারা একটু বড় ডিপের মধ্যে খুঁজছেন তারা কিন্তু ছোট এই ফ্রিজটার মধ্যে কিন্তু বড় ডিপ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে নরমাল। হ্যাঁ, উপরে পোরশনটা নরমাল। আমি একটু দর্শককে বলে দেই, এটা কিন্তু হচ্ছে নরমালটা উপরে আর ডিপটা কিন্তু এই যে দেখেন নিচে বক্স আকারে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, এই যে দেখেন এই দেখেন, হ্যাঁ, রিমুভ করে সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারেন। এই যে এখানে কিন্তু আপনাদের মানে অনুযায়ী আপনারা যা রাখতে চান সেটা কিন্তু রাখতে পারবেন। এখানে কিন্তু এটা কি বলে ভাইয়া এটাকে? এখানে বলে আপনার কি বলে, স্পেস রাখার জন্য সেলফ বলে। ওকে, ওকে, আমি একটু এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা ছোটর মধ্যে হলে কি হয়েছে, ফ্রিজটা কিন্তু অনেক নাইস। ওকে, খুবই সুন্দর ফ্রিজ। এবং হ্যাঁ, এটা ফ্রস্টের মধ্যে এরকম কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে নেই, স্যামসাং এর মধ্যে কিন্তু এটা সুন্দর রয়েছে। ওকে, ওনারা কিন্তু আপনি এখানে বরফ করার জন্য জায়গা পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা ডিমের একটা বড় একটা সেলফ দিয়েছে, এটা আলাদা না, এটা ফিক্সড করা। এটা শুধু ডিমের জন্য, এটা শুধু ডিমের জন্য। জি, আচ্ছা, এখানে আলাদা করে বড় একটা বোতলের রাখা যাবে। হ্যাঁ, পানির বোতল রাখতে পারবেন আপনি খুব সহজেই এগুলা। আচ্ছা, এটার কালারটা হচ্ছে পার্পল। এটা পার্পল এবং এটা আরেকটা কালার হচ্ছে আপনার সিলভার। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন ভাইয়া। পার্পলের প্রাইস হচ্ছে 48,900 টাকা। ঠিক আছে। সিলভারের প্রাইস হচ্ছে 46,900 টাকা। আচ্ছা, এই যে দেখেন 46,900 টাকায় কিন্তু আপনি স্যামসাং ফ্রিজ পেয়ে যাচ্ছেন, তাই না ভাইয়া? জি, আচ্ছা, 20 বছর ওয়ারেন্টি সহ। হ্যাঁ, 20 বছরের ওয়ারেন্টি। এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে নেই, শুধু স্যামসাং এর মধ্যে 20 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, একটু ভিতর পোর্শনটা একটু দেখিয়ে দেন। এটাও সেম ওইটার মতোই, জাস্ট আপনার কালার ভ্যারিয়েন্ট, কালারটা চেঞ্জ সেম হবে। দেখেন অনেক নাইস একটা ফ্রিজ, খুব সুন্দর এবং দেখতেও সুন্দর। আচ্ছা, ঠিক আছে। তো যারা একটু ছোটর মধ্যে খুঁজছেন আপনারা কিন্তু এই ফ্রিজগুলো দেখতে পারেন এবং এগুলো কিন্তু আমাদের ইএমআই अवेलेबल। হ্যাঁ, আচ্ছা, 12 মাসে 0% নিতে পারেন। আচ্ছা, তো ভাইয়া এটা যদি ইন কেস কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে মানে দর্শক কি করবে? আচ্ছা, দর্শক সরাসরি আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারে, অথবা স্যামসাং এর এখানে কেয়ারলাইন নাম্বার দেওয়া আছে, এখান থেকেও সরাসরি যোগাযোগ করতে পারে। আচ্ছা, এখানে কিন্তু একটা কাস্টমার সার্ভিস নাম্বার দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনার টোল ফ্রিতে আপনারা ফোন করে আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাটা বলতে পারেন। ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে 20 বছরের হচ্ছে কম্প্রেসর ওয়ারেন্টি, আর তাছাড়া হচ্ছে সার্ভিস পার্টস হচ্ছে 2 বছর। আচ্ছা, সার্ভিস 2 বছর এবং স্পেয়ার পার্টসের জন্য 2 বছর সার্ভিস প্রোভাইড করে ফ্রি। আচ্ছা, এগুলো আপনার ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে ফ্রি পাচ্ছেন। ওকে, সেটাও কিন্তু হোম সার্ভিস হবে, হোম সার্ভিস। আচ্ছা, ঠিক আছে। তো আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চলে আসবেন র্যাঙ্ক সিমার্ট শোরুমে। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।